একদিন এক পাখি সিঙ্গারা ভাজছিল। তার 3টি সন্তান রয়েছে। মা, ও মা, আমাকে একটা সিঙ্গারা দাও না, আমার খুব খেতে ইচ্ছে করছে। একটু দাঁড়াও মা, তোর বন্ধুটা আসুক তারপর দিচ্ছি। পাখিটি সব সিঙ্গারা ভেজে তার 3 মেয়েকে খেতে দেয়। বাচ্চারা খুব মজা করে খাচ্ছিল। তাদের সিঙ্গারার গন্ধ পেয়ে বেশ কিছু মৌমাছি সেখানে আসে। আর তাদের মধ্যে সব থেকে বড় মৌমাছিটি তাদের বলতে থাকে, তোমাদের সিঙ্গারা আমাদের একটু খেতে দেবে? আমরা অনেক দূর থেকে সেই গন্ধ শুকে শুকে আসছিলাম। তারপর পাখিটি তাদেরও অনেক সিঙ্গারা খেতে দেয়। সিঙ্গারা খেয়ে মৌমাছিরা খুবই মজা পায়। একদিন এক ডাইনি সেই পাখিদের ঘরের দিকে যাচ্ছিল সেই 4 মা মেয়েকে খাওয়ার জন্য। ডাইনিটি বলতে থাকে, আজ তো এরা কিছুতেই রেহাই পাবে না আমার হাত থেকে। অন্যদিকে ডাইনির সব কথা বড় মৌমাছিটি শুনে ফেলে। তারপর বড় মৌমাছিটি সব মৌমাছিদের খবর দিয়ে আনে। এরপরে সব মৌমাছি এসে সেই ডাইনির মাথায় অনেক কামড়ে দেয় আর ডাইনিটি তখনই মারা যায়। এটা দেখে পাখিটি মৌমাছিদের অনেক ধন্যবাদ জানায়।